হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এই তো দেখতেই পারতেছেন, আর এই ফলগুলো আমি নিয়ে আসছিলাম হচ্ছে গতকালকে। তো গতকালকে নিয়ে আসছি, তো আর গোছানো হয়নি, তাই ভাবলাম আজকে একটু ঝুড়ির মধ্যে রাখি আর কি, সুন্দরভাবে গুছিয়ে ঝুড়ির মধ্যে ফলগুলোকে রেখে দিই। তো যেহেতু সকাল, তো সকাল সকালই আমি টুকিটাকি কাজ করব। আর কাজ করার পরে হচ্ছে আমি একটু সকালের নাস্তা করে দেন হচ্ছে আমি একটু বাজার করব আজকে। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখতেছেন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আসলে আমাদের সকালের নাস্তাটা যদি আমরা না করি, তো সারাদিনের যে একটা শরীরে এনার্জি দরকার, তো সেটা কিন্তু পাওয়া যায় না। আর তাই সকালের নাস্তা অবশ্যই করতে হবে। আর সকালবেলা যদি একটু ভালো পুষ্টিকর নাস্তা আমরা করি তাহলে কিন্তু অনেক ভালো হয়। সারাদিন কাজ করলে আপনার যেই এনার্জি শরীরে যেটা নাকি কমে যায়, তো সেটার হবে না। দেখা গেছে শরীরে ভালো একটা এনার্জি পাবেন কাজ করার জন্য। আর আমাদের তো সারাদিন হাঁটার উপরেই থাকতে হয়, সারাদিন কাজ করতে হয়। তো এখানে হচ্ছে আমি বাজারে চলে আসছি আর কি, মার্কেটে চলে আসছি। তো এখানে মার্কেটে অনেক সুন্দর সুন্দর ফুল বা ফুল গাছ এগুলা উঠছে আর কি। তো ভালোই লাগতেছে দেখতে, আর অনেক সুন্দর অনেক ধরনের কালারের এই ফুল গাছগুলা মানে এখানে আসছে দেখলাম। আর এগুলা কিন্তু দেখতে খুব কিউট আর খুব সুন্দরভাবে আর কি রাখা। তো আমার কাছে এই হলুদ, তারপরে হচ্ছে এই পিঙ্ক কালার, তারপরে হচ্ছে খয়েরি কালার, তো এই ফুলগুলা অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আর মানে কালারটা মোবাইলেও খুব সুন্দর আসতেছিল। আর এখানে হচ্ছে অনেক সুন্দর গোলাপ। তো এই গোলাপগুলাও সুন্দর। তো গোলাপগুলো যখন নাকি তাজা থাকে তখন দেখতে বেশি ভালো লাগে। তো এই তো আমি মার্কেটের ভেতর আর ভিডিও করিনি, কিন্তু একবার এই বাজার করে চলে আসছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে বাজার করা শেষ। আর আজকের ওয়েদারটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, মোটামুটি বাইরে রোদ ছিল। তো এখানে আমি সাপ্তাহিক যেই বাজার প্রয়োজন আমার, তো সেগুলা করে নিয়ে আসলাম। তো এখানে দই, তারপরে হচ্ছে একটা সি ফুড মিক্স, যেই সি ফুড থাকে, তো ওইটার প্যাকেট, তারপরে হচ্ছে মূলা, তারপরে ছিল সালাদ সালাদ করার জন্য অনেক ধরনের মানে 2-3 আইটেমের সালাদেরই। তো এখানে হচ্ছে গোলমরিচ, তারপর নিয়ে আসছিলাম টমেটো, তারপর ছেলের জন্য রুটি, গাজর, মানে এরকম শসা। তো এরকমভাবে হচ্ছে অনেক কিছুই নিয়ে আসা হয়। আর হচ্ছে অ্যালুমিনিয়াম পেপার নিয়ে আসছিলাম, আমাদের জন্য রুটি নিয়ে আসছি। আর হচ্ছে আম, তো মাশরুম নিয়ে আসছিলাম, দই নিয়ে আসছি। তো আসলে এত আইটেমের কথা অনেক সময় মনেও থাকে না, মানে মনে করতে পারি না, হয়তো বা দেখে তারপরে বোঝা যায়। আর এখানে সি ফুডগুলাও এরকমভাবে প্যাকেটের মধ্যে সুন্দরভাবে ইয়া করা থাকে, পরিষ্কার করে একদম সুন্দরভাবে প্যাকেট করা থাকে। এগুলো এখন শুধু রান্না করলেই খাওয়া যাবে। তো এগুলো কিন্তু যে পাস্তা রান্না করি আমরা, তো এটাতে দিলে আর কি বেশি ভালো লাগে পাস্তায়। আর এখানে হচ্ছে আমি এই দেশে যে সিম ছিল, তো ওই সিমগুলাও নিয়ে আসছি। তো এই সিমগুলা কিন্তু ভাজি করে খেতে খুব ভালো লাগে। আর আজকে দুপুরে হচ্ছে আনাসের বাবা আমাদেরকে খাওয়াবে। তো আনাসের বাবা এখানে হচ্ছে আজকে লাজানিয়া রান্না করবে, তো সেটাই আজকে খাবো আমরা দুপুরে। তো সেটা আমরা দেখবো যে আনাসের আব্বু কীভাবে রান্না করে। তো আনাসের আব্বু কিন্তু মাঝে মধ্যেই রান্না করে, আর সেটা আমি একটু ভিডিও করেও রাখি। তো সেই জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করি মাঝে মধ্যে আনাসের বাবার রান্না। তো হয়তোবা আম অনেকেই বলতে পারেন যে ভাইয়া তো মাঝে মধ্যেই রান্না করে। আসলে ভাইয়ার যখন ছুটি থাকে তখন রান্না করে খাওয়ায় আমাদেরকে। মানে যেই জিনিসটা নাকি আমি রান্না করতে না পারি অনেক ভালো আর কি, তো ওইটা আনাসের বাবা আর কি রান্না করে। আর বিশেষ করে এ ধরনের খাবারগুলো আনাসের বাবাই বেশি রান্না করে। তো এখানে হচ্ছে পেঁয়াজ ছোট ছোট করে ছোট্ট একদম কিউব কাট করে যেরকমভাবে কাটে, তো ওরকমভাবে কেটে হচ্ছে তারপরে একটু ভেজে তারপরে হচ্ছে এখানে কিমাটাকে দিয়ে দিয়েছে। আর একটু লবণও কিন্তু অ্যাড করেছে, লবণ, ব্ল্যাক পেপার সব কিছু দিয়ে। তারপরে হচ্ছে এখন টমেটোর যেই সসটা বা টমেটো পিউরি থাকে যেটা, ওইটা আর কি এখন ব্যবহার করবে, এখানে দিয়ে দিবে। আর এখানে টমেটো পিউরিটা দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে 2 মিনিট রান্না করে আর কি এটা তাহলে রেডি হয়ে যাবে কিমাটা। তো
কিমাটা রান্না হওয়ার পরে আমরা দেখব তারপরে যে প্রসেসিংটা আছে রান্নার, তো সেটাই আমরা দেখব। তো এখানে পুরোটাই আর কি টমেটোর যে পিউরিটা ছিল, তো এটা পুরোটাই আমাদের এখানে লাগবে। সেজন্য একটা প্যাকেট পুরোই আর কি আনাসার এখানে দিয়ে দিল। আর এখানে হচ্ছে আম, একটা মশলা, তো এই মশলাটাও এখন দিয়ে দিতেছে। তো এই মশলাটার কারণে আসলে ফ্লেভারটা একদম অনেক ভালো আসছে, আর একদম একটা সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তো এখানে হচ্ছে এখন হচ্ছে লাজানিয়া বানানোর পালা। তো এখানে লাজানিয়া বানানোর জন্য যা যা প্রয়োজন, তো এখানে সব কিছুই আনাসের বাবা নিয়ে নিয়েছে। আর হচ্ছে এখন হচ্ছে বানাবে, তো সেটাই আমরা দেখব কিভাবে বানায়। আর আমার কাছে কিন্তু খুব ভালো লাগে দেখতে, নিজে রান্না করার চাইতে দেখতে খুব ভালো লাগে রান্না করলে। তো আর হাজব্যান্ডের হাতের রান্না খেতে তো অনেক মজা লাগে, আপনারা তো জানেন যারা যারা খান মাঝে মধ্যে। তো এরকমভাবে খেতে আসলে ভালো লাগে। আর দুইজনে যদি একসাথে মিলেমিশে কোনো কাজ করা হয়, সেটা কিন্তু অন্যরকম আলাদা একটা আনন্দ দুজনে মিলে কাজ করার মধ্যে। তো এখানে লাজানিয়ার মধ্যে কিন্তু বেশিরভাগই চিজ ব্যবহার করা হয়, কিন্তু আনাসের বাবা যেহেতু একটু ফ্যাট কম খাবে আর কি, তো সেই জন্য আর কি চিজটা বেশি ব্যবহার করেনি। তো এখানে দেখা গেছে শুধু আমরা উপরেই চিজটাকে দিব, ভিতরে আসলে দেওয়ার কথা যে প্রত্যেকটা মানে পরলে পরলেই চিজটা দিলে এটা অনেক বেশি মজা হয় আর ভালো হয়। একটু বাঙালি স্টাইলে এটা একটু করা হয়েছে আর কি। তো এটা একদম মানে বিদেশি স্টাইলে করা হয়নি, এটার মধ্যে একটু বাঙালি ছোঁয়া রয়ে গেছে। তো আনাসের বাবা আর কি একটু বাঙালি স্টাইলে এটাকে বানিয়েছে, বিদেশি স্টাইলে না। তো সেটাই। তো আপনারা চাইলে এরকমভাবে প্রত্যেকটা পরলে পরলেই চিজ দিয়ে খেতে পারেন। তো আমরা শুধু ওপরেই চিজটাকে দিব। আর এই তো হয়ে গেছে। তো দেখেন মাশাল্লাহ কত সুন্দর কালারটা আসছে। তো এটার ওপরে একটু কালার করব, তো সেজন্য আমি আর একটু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে বের করে এখন কেটে নিব এটাকে। তো এটা আমি একটু গরম গরমই নাসের বাবা কাটবে আর খাবে। এটা গরম গরমই বেশি ভালো লাগে খেতে। তো যদি গরম গরম একদম পরিবেশন করা যায় তাহলে এটা খেতে খুব ভালো লাগে। তো এরকমভাবে গরম গরমই আমরা পরিবেশন করেছিলাম। তো এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার কিছু শপিং। তো আসলে শপিং করতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু শপিং এগুলো আমি কয়েকদিন আগে করেছিলাম কিন্তু শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখন একটু শেয়ার করি। তো এটা কিচেনের জন্যই আমি সব কিছু কিনেছি এখানে। আর এই ব্যাগটা হচ্ছে আমি আর কি ঈদের জন্য কিনেছি। তো সেটাও আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম, আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর হচ্ছে এটার মধ্যে ভালোই জায়গা ছিল, একটা মোবাইল রাখা যাবে। আর যেমন আর কি ভাবছি যে এরকম হবে বা যেমন দেখেছিলাম আর কি, তো এরকমই আসছে ব্যাগটা খুব কিউট আর সুন্দর আসছে। আর এখানে হচ্ছে আমি কার্পেট নিয়ে আসছি আমার কিচেনের জন্য। তো ইনশাল্লাহ রমজানে এই কার্পেটগুলো দিয়ে আমি ডেকোরেশন করব। তো কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।